হ্যালো এভরিওয়ান, ফায়ারওয়ার্কস অফ মাই হার্ট এপিসোড 8-এ আপনাদের স্বাগতম। আপনি যদি এখনও পার্ট 7 দেখে না থাকেন তাহলে এখনই পার্ট 7 দেখে আসুন। ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। পার্ট 7 যেখানে শেষ হয় সেখান থেকেই পার্ট 8 শুরু হয়। এবারে সিন বর্তমানে আসে। আজকে এদের মিশন হলো একটি মৌমাছির চাক ভাঙার। এক জুনিয়র অফিসার অনেক এক্সাইটেড ছিল, কারণ এটা তার প্রথম মিশন। সে এক অফিসারকে বলে, আমার ভিডিও করো, এটা আমি আমার মাকে দেখাবো। সে ভালোভাবেই মৌমাছির চাকটা ভেঙে দেয়, কিন্তু ভিডিও করার চক্করে সে ভুলেই গেছে যে পেছনে আরেকটি মৌমাছির চাক রয়েছে। ব্যাস, মৌমাছি অনেক ক্ষেপে যায় আর তার ওপর অ্যাটাক করে। বেচারা পড়তেই যাচ্ছিল, কিন্তু সং তাকে ধরে ফেলে, আর এই সুযোগে মৌমাছিগুলো সং এর ওপর অ্যাটাক করে। মৌমাছি বেচারা সংকে এতটাই কামড় দিয়েছে যে বাকি অফিসারগুলো সংকে কোলে করে হসপিটালে নিয়ে আসে। আর মৌমাছি এমন জায়গায় কামড় দিয়েছে যে বেচারা সং তো অনেক লজ্জা পাচ্ছিল। সু তখন সংকে তার প্যান্ট খুলতে বলে। এটা শুনে সং তো অবাক হয়ে যায়। সং বলে, তুমি প্লিজ একটা ছেলে ডক্টর ডেকে আনো। তখন সু বলে, তুমি আমার কাছে একটি পেশেন্ট মাত্র, তাই নিজের ভালো চাইলে এখনই খোলো। বেচারা সংকে তখন বাধ্য হয়ে সু এর কাছে ট্রিটমেন্ট নিতে হয়। এরপর সং যখন রেস্কিউ ডিপার্টমেন্টের দিকে যাচ্ছিল তখন রাস্তাতে ডিং এর সঙ্গে তার দেখা হয়। সেও রেস্কিউ ডিপার্টমেন্টের দিকেই যাচ্ছিল, তাই সংও তার সঙ্গেই চলে যায়। ট্রাফিক সিগন্যালের জন্য এরা যখন গাড়ি থামায় সেখানে সু আগে থেকেই ছিল। সংকে দেখে সে খুশি হয়, কিন্তু সে যখন ডিংকে সং এর সঙ্গে দেখে তখন সে কিছুটা স্যাড হয়ে যায়, আর এটা সংও লক্ষ্য করে। ডিং তখন সুকে খারাপ মেয়ে বলে যে তুমি গরিব ছিলে তাই ও তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তুমি কেন ওকে ভুলে গিয়ে অন্য কারোর সাথে ডেট করতে পারছো না। এতে সঙের রাগ হয়। সে বলে, তোমার অবস্থাও আমার মতোই, আমি যাকে পছন্দ করি আমি তাকে কখনোই পাবো না, আর তুমি যে আমাকে পছন্দ করো আমি কোনোদিনই তোমার হব না। এই কথা শুনে ডিং চুপ হয়ে যায়। এরপর রেস্কিউ ডিপার্টমেন্টের একটি মিটিং এ সিন দেখানো হয়। কিছু কিছু মিশনে ভিকটিমদের বাঁচানো সত্ত্বেও প্রপার ট্রিটমেন্ট না হওয়ার কারণে তারা মারা যায়। তাই এরা ঠিক করে এখন থেকে এরা সবাই মেডিকেল ট্রেনিংও নেবে। এর জন্য সু যে হাসপাতালে কাজ করে সে হাসপাতালের সঙ্গে এই রেস্কিউ ডিপার্টমেন্ট আলাপ করতে চায়। এই নিয়ে তারা হাসপাতালে মিটিং করতে যায়, আর চিফ এতে রাজি হয়ে যায়। আর এটা যখন সু জানতে পারে তখন তো সে অনেক এক্সাইটেড হয়ে যায়। সে তাড়াতাড়ি তার নাম সাবমিট করে দেয়, কারণ এই বাহানায় সে সঙ্গে সঙ্গে সারাদিন থাকতে পারবে। জিয়ান যখন সুকে দেখে তখন সে কিছুটা অবাক হয়, আর সে এটাও লক্ষ্য করে সময় পেলে সু এক নজরে সঙ্গের দিকে তাকিয়ে থাকে। জিয়ান তখন সুকে জিজ্ঞেস করেই ফেলে, তুমি কি সঙ্গকে পছন্দ করো? তখন হ্যাঁ বলে দেয়। এরপর থেকে স্টার্ট হয় সবারই ট্রেনিং। সং এদের সবারই অনেক কড়া ট্রেনিং নেয়। সু তখন অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে, তাই সং তাকে বকা দিয়ে বলে, তুমি কেন এখানে এলে? হাসপাতালে থাকতে পারতে না? সু তখন বলে, আমি এখন আগের মতন আর কমজোরি নেই, আর তাছাড়া আমাকে নিয়ে কি তোমার চিন্তা হচ্ছে? এতে সং রুট হয়ে বলে, একদমই না। এরপর ইয়াংকে দেখানো হয়। হঠাৎ করেই তার জিয়ার কথা মনে পড়ে। সে তখন জিয়ার বায়োডাটা তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে বলে, এর জন্য একটি জব খোঁজো। এরপর জিয়াকে দেখানো হয়। জিয়ার সঙ্গে তখন মেও ছিল। এখান থেকে আমরা জানতে পারি এরা দুজনে বেস্ট ফ্রেন্ড আর সঙ্গে রুমমেট। দেখতে সুন্দর, তাই মেও তাকে বলে, তুই লাইফ স্টিং কর, এতেও অনেক টাকা পাওয়া যায়। এবার রেস্কিউ ডিপার্টমেন্টের সিন দেখানো হয়। আজকে সু এদেরকে ট্রেনিং দেবে, এর জন্য একটি ছেলে তার প্রয়োজন। সবাই তখন জোর করে সংকে পাঠিয়ে দেয়, কারণ তারাও জানতো যে দুজন একে অপরকে পছন্দ করে। সং এক নজরে তার দিকে তাকিয়েছিল। ট্রেনিং এর একটি পর্যায়ে আরেকজনকে লাগবে। এত হট একটি ছেলেকে দেখে মেয়েরা তো খুশি হয়ে তার কাছে আসছিল, কিন্তু সু এদেরকে আটকে একটি ছেলেকে আসতে বলে, কারণ সে চায় না সে ছাড়া অন্য কোনো মেয়ে সং এর শরীর টাচ করুক। যাই হোক, ট্রেনিং এর শেষে সং লজ্জা পেয়ে এখান থেকে চলে যায়। পরে সিনে সু যখন জিমে এসে রানিং করছিল তখন সেখানে সংও এসে রানিং করে। সং একটু স্পিড বাড়িয়ে রানিং করছিল, যা দেখে সুও তার স্পিড বাড়ানো দেখে তার নিজের স্পিডও বাড়ায়। এভাবে সং যতবারই স্পিড বাড়ায় সুও ঠিক ততবারই নিজের স্পিডও বাড়ায়, যার কারণে একটি পর্যায়ে সুয়ের পায়ে অনেক ব্যথা করছিল। তাই সং সুয়ের পায়ে মেসেজ করে দেয়। সং যখন এদিকে ঘোরে তখন সে দেখে কয়েকজন অফিসার এক নজরে এদের দিকে তাকিয়ে আছে। এত রোমান্টিক একটি সিন দেখে এদের চোখের পলকই যেন পড়ছে না, কিন্তু এদের নজর যখন সং এর রাগী মুখের দিকে যায় তখন এরা যে যার কাজে লেগে পড়ে। আর এই সুযোগে সু এখান থেকে লজ্জা পেয়ে দৌড় দেয়। এদিকে ইয়াং আর জিয়াকে দেখানো হয়। ইয়াং তাকে একটি আর্ট গ্যালারিতে জব পাইয়ে দিয়েছে, এর জন্য ইয়াং এর উপর সে অনেক কৃতজ্ঞ। এরপর একটি বাস অ্যাক্সিডেন্টের সিন দেখানো হয়। বাসটি এমন একটি জায়গাতে থেমেছিল, যদি একটুও নড়াচড়া হয় তাহলে বাসটির নিচের খাদে পড়ে যাবে। তখন একটি ছেলে নিজের পরোয়া না করে একে একে প্রায় সবাইকে বাস থেকে বার করে, কিন্তু একটি পর্যায়ে বাসটি নিচে পড়ে যায়। বাসের মধ্যে তখনও সেই ছেলেটি আর কয়েকজন প্যাসেঞ্জার ছিল।
ইতিমধ্যে সেখানে রেস্কিউ ডিপার্টমেন্টের অফিসারও চলে আসে। একে একে সবাইকে উদ্ধার করা হয়ে যায়। সু এবং তার বাকি টিমমেটরা আহত ব্যক্তিদের ট্রিটমেন্ট করছিল, কিন্তু সেই ছেলেটি অনেক নিচে পড়েছিল আর তার অবস্থা অনেক খারাপ। তাই সু তখন নিচে যাওয়ার কথা বলে, কিন্তু সং তাকে একা ছাড়তে চায় না, তাই তার সঙ্গে সংও নিচে যায়। এরপর সু ছেলেটি ট্রিটমেন্ট করে নেয় এবং তাকে উপরে পাঠানোর পর অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই মিশনের পর রেস্কিউ ডিপার্টমেন্টের অনেক নাম হয়। সবাই তখন সং এর ইন্টারভিউ নিতে চাইছিল, কিন্তু সং ছিল ক্যামেরা সাইন। তাই সে সুকে এখানে এনে বলে, আমার থেকে বেশি কাজ তো ডক্টর সু করেছে। ডক্টর সু না থাকলে হয়তো কয়েকজন এখানেই মারা যেত। এই বলে সং সেখান থেকে চলে যায়। এর পরের সিনে জিয়ান সং এর সঙ্গে কথা বলছিল। সে বলে, ফায়ার রেস্কিউ ডিপার্টমেন্টের একটি গসিপ চারিদিকে ছড়িয়ে পড়েছে যে সু একজন অফিসারকে পছন্দ করে ফেলেছে। আমার তো মনে হয় সু আমাকে পছন্দ করেছে, কারণ আমি অনেক হ্যান্ডসাম, কুল, আর সু এর মতো এত সিরিয়াস মেয়েদেরকেও আমার অনেক ভালো লাগে। তাই ভাবছি ওকে একটি সুযোগ দেব। এতে সং জেলাসি হয়ে বলে ফেলে যে তুমি এটি করতে পারবে না, কারণ আমি সুকে অনেক পছন্দ করি। এটা শুনে জিয়ান অবাক হয় এবং অনেক খুশি হয়, কারণ সে সং এর মুখ থেকেই কথাটি বার করতে চেয়েছিল, যেটি জেলাসি হয়ে আজ সং বলেই দিয়েছে। পরের সিনে সং আর জিয়ান তাদের অফিসে বসে কফি খাচ্ছিল। সং তার কফি কাপটি এনে রেখে একটু সাইডে গেলে তখনই সু সেখানে আসে। কিছু না ভেবে কফিটি সে খেয়ে ফেলে, যা দেখে সং আর জিয়ান দুজনেই সুয়ের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। সং তখন সুয়ের জন্য কফি বানিয়ে তাকে দেয়, আর সং আগে যে কাপে খাচ্ছিল সেই কাপেই কফি খায়, যা দেখে জিয়ান তো হেসেই ফেলে, কারণ তাদের এখানে ইনডাইরেক্টলি কিস হয়ে গেছে। যাই হোক, পরের সিনে এরা যখন ট্রেনিং করছিল তখন এরা ভুলবশত সুকে ভিজিয়ে দেয়। সুয়ে যাতে ঠান্ডা লেগে না যায় তাই সং তার জামা তাকে পরতে দেয় এবং নিজেই সুয়ের চুল শুকিয়ে দেয়। তখন তাদের হাই স্কুলের একটি ঘটনা মনে পড়ে। একবার তারা বৃষ্টিতে ভিজে গিয়েছিল আর সং সুকে নিয়ে তার বাড়িতে এসেছিল। তখনও সং ঠিক এরকম ভাবেই সুয়ের চুল শুকিয়ে দিয়েছিল, আর সেখান থেকে তারা ফার্স্ট কিসও করেছিল। তারপর সিন বর্তমানে আসে। সু বলে, আমরা কি আবারও রিলেশনশিপে আসতে পারি না? এতে সং আবারও তাকে না বলে দেয় যে তুমি আমার অতীত ছিলে, আর আমি আমার অতীত ভুলে গিয়ে এখন সামনে এগোতে চাই। এটা শুনে সু অনেক রেগে যায় আর বলে, আমি তোমার জন্য কত কিনা করেছি, কিন্তু তুমি বারবার আমাকে দূরে ঠেলে দিচ্ছ। এই বলে সু তখন সেখান থেকে চলে যায়। আজকে রেস্কিউ ডিপার্টমেন্টের এদের শেষ দিন, তাই সবাই মিলে একসঙ্গে ডিনার করে। এদের মধ্যে একজন ডক্টর সংকে জিজ্ঞাসা করে সে কেন এখনো পর্যন্ত সিঙ্গেল আছে। এদের মধ্যে তখন একজন অফিসার বলে ওঠে, কারণ আমাদের বস 10 বছর ধরে তার ফার্স্ট লাভের অপেক্ষা করছে। এটা শুনে এরা তো অবাক হয়ে যায়। ডিনার শেষে সু সং এর সঙ্গে দেখা করতে যায়। সং তখন অনেক রেগেছিল আর সে আবারও সুয়ের সঙ্গে রুড হয়ে কথা বলে। এতে সু অনেক কষ্ট পায়। সে রাগের মাথায় এটা বলে ফেলে যে আমি তোমার সঙ্গে আর কখনো দেখা করব না। সং তখন বলে, ঠিক আছে, গুড বাই। এই বলে সং সেখান থেকে চলে যায়, আর সু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কান্না করে। এখান থেকে যাওয়ার আগে সু পুরো ডিপার্টমেন্টটি ঘুরে দেখছিল। সং এর লকারের কাছে সু সেই লাইটারটি দেখতে পায়, যেটা হাই স্কুলে থাকার সময় সংকে দিয়েছিল। এটা দেখে সু খুশি হয় যে তার দেওয়া জিনিস সং এখনো যত্ন করে রেখেছে। এরপর এদের যাওয়ার সময় হয়ে যায়। সবাই এদেরকে বিদায় জানায়, কিন্তু সং নিচে নামে না। সে দূর থেকেই সুকে দেখে। আজকের পার্টটি এখানেই শেষ করছি। নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।